কি মডেলের বাইক এটা আপনার? এটা হচ্ছে ফ্রিডম এলএমএল। কত সিসির ভাই? ফ্রিডম এলএমএল। হ্যাঁ 110 সিসি। 110 সিসি। ভাই দাম চাচ্ছেন কত ভাই বাইকটার? দাম 10,000 টাকা। 10,000 টাকা একদম, কোনো দাম দর করা যাবে না। দাম চাচ্ছেন মাত্র 10,000। ভাই তেলে কীরকম যায় বাইকটা? 40-45 যায়। তো কাগজপাতির কি অবস্থায় আছে? কাগজপাতি আছে। কোথাকার কাগজপাতি? ঝিনাইদহ। ঝিনাইদহ নাম্বার প্লেট, তাই তো? দাম চাচ্ছেন 10,000 টাকা মাত্র, কিন্তু কাগজপাতি সহ 10,000 টাকায় ফ্রিডম এলএমএল গাড়ি, তাই তো? ফ্রিডম এলএমএল। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই বাইকটা তো আপনার ভাই? জি জি জি। এই কি মডেলের বাইক ভাই? মডেল হচ্ছে 100 সিসি ফ্যান্সি মডেল। 100 সিসি ফ্যান্সি। ভাই দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছি 15,000। মাত্র 15,000? মাত্র 15,000। ভাই দাম দরের সুযোগ আছে তো? হ্যাঁ হ্যাঁ, সুযোগ তো থাকবে। 15,000 উপরে আবার দাম দরের সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে। ভাই আপনার কি এইটা পার্সোনাল বাইক ভাই? হ্যাঁ, পার্সোনাল। আপনার বাসা কোথায়? বাসা হচ্ছে যে ঝিনাইদহ পার্কের সামনে, জোহান পার্কের সামনে। ঝিনাইদহ জোহান পার্কের সামনে ফ্যান্সি মডেলের বাইক 100 সিসি সিডিআই। আপনি দাম চাচ্ছেন মাত্র 15,000, কিন্তু এর উপরেও দাম দরের সুযোগ আছে। সুযোগ আছে। ভাই বাইকটা তেলে কিরকম যায়? তেলে 50। আর কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি শোরুম অন টেস্ট। দাম চাচ্ছেন মাত্র 15,000, কিন্তু এর উপরেও দাম দরের সুযোগ আছে। ধন্যবাদ ভাইয়া। ভাই হিরো এইচএফ ডিলাক্স। জি ভাই। কত সালে মডেল ভাই এটা? 19-এর মডেল। 19-এর মডেল। কত কিলোমিটার চলছে ভাইয়া? এটা চলছে 20,000। 20,000। কাগজপাতির কি অবস্থায় আছে? কাগজপাতি ভাই হাফ টাকা স্মার্ট কার্ড। হাফ টাকা স্মার্ট কার্ড। দাম কত চাচ্ছেন? আমি দাম চাইছি ভাই 72,000। 72,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? জি ভাই, দাম দরের সুযোগ আছে। আমার ভিডিও দেখে যদি কেউ আসে বাইক কিনতে, তাদের জন্য কি কোনো ছাড় আছে ভাই? জি, তাদের জন্য অথবা ছাড় আছে। আপনার বড় ভাই মানুষ, ভিডিও দেখে আসতে পারে, দরের সুযোগ আছে। আপনি তো ব্যবসা করেন? জি, আমি ব্যবসা করি। রেগুলার আসেন এখানে? জি, রেগুলার এই জায়গায়। সামনের হাটে যদি ক্রেতা আসে তাহলে আপনাকে পাবে? জি, আমাকে পাবে। তাহলে হিরো এইচএফ ডিলাক্স 2019 সালের মডেল। দাম চাচ্ছেন 72,000, কিন্তু দাম দর করার সুযোগ আছে। ধন্যবাদ ভাইয়া। ভাই ডিসকভার 100 ভাই? ডিসকভার 100। কত সালের মডেল এটা? 2015। 2015 সালের মডেল। কত কিলোমিটার চলছে ভাইয়া? চলেছে 22,800 কিলো। 22,800 কিলো। দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছি 75,000। কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি ফুল টাকার। ফুল টাকার নাম্বার, ঝিনাইদহ ডিজিটাল নাম্বার প্লেট, ফুল টাকার কাগজ। জি ভাই তেলে কি রকম যাচ্ছে এখন? তেলে এখন 55-60। ইঞ্জিনের কন্ডিশন কি? ইঞ্জিনের কন্ডিশন ভালো। দাম চাচ্ছেন কত? 75,000 করার সুযোগ আছে। আপনি তো রেগুলারই এখানে আসেন, আগামী হাটে যদি কেউ এসে যদি আপনাকে খোঁজে তাহলে পাবে নাকি? খোঁজে গাড়ি থাকলেই পাবে, না থাকলে তো দাম চাচ্ছেন মাত্র 75,000, কিন্তু এর উপরেও আপনার দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। অ্যাপাচি আরটিআর জি। কত সালে মডেল ভাই এইটা? 20-21। কত কিলোমিটার চলছে? 14,000। 14,000 কিলোমিটার। কাগজপাতির কি অবস্থায় আছে? হাফ টাকা। হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট? 100 টাকায় কুষ্টিয়া। কুষ্টিয়া নাম্বার প্লেট, হাফ টাকার কাগজ। ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া? 110। 1,10,000, কিন্তু দাম দরের সুযোগ আছে তো ভাই? জি জি, দাম দর সাথে। এই হাটের থেকে তো আজকে চলে গেল, আগামী হাটে আবার আসবেন এই বাইক নিয়ে? ইনশাল্লাহ আসবো। আমার দর্শকরা যদি ভিডিও দেখে আসে তাহলে তাদের জন্য কি কিছু কম রাখবেন? অবশ্যই অবশ্যই। তাহলে অ্যাপাচি আরটিআর দাম চাচ্ছেন হচ্ছে 1,10,000 টাকা। জি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আসসালাম ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই। কয়টা বাইক নিয়ে আসছেন আজকে? কয়েকটা আনা হয়েছে। কি কি মডেল আছে? প্লাটিনা, একটা প্লাটিনা দেখতে পাচ্ছি, এফজেডএস ভার্সন 3, তারপর 4B, অ্যাপাচি আরটিআর, তারপর হোন্ডা। হোন্ডা হচ্ছে পাশে আরেকটা আছে। ভাই আছে প্লাটিনাটা কত দাম চাচ্ছেন ভাই? ভাই প্লাটিনাটার দাম চাচ্ছি হচ্ছে 85,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট আছে, ঝিনাইদহ। কি অবস্থায় আছে ওইটার কাগজ? গাড়ি সুপার ফ্রেশ। ফ্রেশ ডিজিটাল নাম্বার প্লেট, ঝিনাইদহ পেপারস করা। দাম চাচ্ছেন 85,000 টাকা। এই পাশে একটা এফজেডএস ভার্সন 3 সিঙ্গেল ডিস্ক, Version যশোরের 2। নাম্বার।
এটার দাম চাচ্ছি 1,70,000 টাকা। এটা দামাদার করার অপশন আছে। দাম দর এ পাশে একটা 4V দেখতে পাচ্ছি। 4Vটা ফরবিটার দাম চাচ্ছি 1,38,000 টাকা। এটা কি কন্ডিশনে আছে? ভাই গাড়িটা আপনিই দেখেন, নিজে দেখেন, গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। কাগজপাতি কি অবস্থায় আছে? কুষ্টিয়া নাম্বার 2 বছরের পেপারস। কুষ্টিয়া নাম্বার 2 বছর পেপারস। দাম চাচ্ছেন 1,38,000 টাকা। 1,38,000 টাকা। জি। আর এই পাশে এক লাল কালারের অ্যাপাচি আরটিআর দেখতে হ্যাঁ, পাচ্ছি। ওটা 2Dix, ওটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। দাম চাচ্ছি 1,05,000 টাকা। দাম চাচ্ছেন 1,05,000 টাকা। 2D সরি 1,05,000 2Dix মানে ডাবল ডিক্স। হ্যাঁ, 2018 মডেল, ফুল টাকার কাগজ। কত কিলোমিটার চলছে? ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে চলার সাথে দাম নাই মেবি 15-20 হাজার মতো। 15-20 হাজার মতো। মানে আপনি একবারে যেটা আসে ওইটাই বলছেন, তাই তো? হ্যাঁ। এখানে কোনো কমানো টমানো না। না। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এই পাশে একটা মনোটন দেখতে পাচ্ছি, আর এই পাশে হচ্ছে অ্যাপাচি 4V। ভাই মনোটনটার দাম কত ভাইয়া? মনোটনটার দাম 1,45,000 টাকা। 1,45,000 টাকা। ভাই কাগজপাতি কি অবস্থায় আছে? অন টেস্ট অন টেস্ট। কত কিলোমিটার চলছে? 21,000। 21,000 কিলোমিটার চলছে অন টেস্ট। দাম চাচ্ছেন 1,45,000। 1,45,000। আপনার বাসা কোথায় ভাই? চুয়াডাঙ্গা দৌলত দিয়া। ও, আপনি তো ব্যবসায়ী। জি। এই পাশে একটা 4V দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা ভাই? এটা হচ্ছে আরেকজন আর। আচ্ছা, তাহলে পরে জিক্সার মনোটন। দাম চাচ্ছেন 1,45,000। কাগজপাতি হচ্ছে অন টেস্ট। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা বাইক নিয়ে আসছেন আজকে? 10টা। 10টা। এই পাশে একটা হর্নেট দেখতে পাচ্ছি, হোন্ডা। জি। কত সিসির বাইক এটা ভাই? এটা 160 সিসি। 160 সিসির বাইক। কত কিলোমিটার চলছে ভাই? এটা চলছে আপনার 17,000। 17,000 কিলোমিটার। ভাই কাগজপাতির কি অবস্থায় আছে এটা? কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ। কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। ভাই কত দাম চাচ্ছেন? এটা 1,30,000। 1,30,000। কিন্তু দাম দরের সুযোগ আছে? দাম দরের সুযোগ আছে। ভাই এই পাশে একটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার মনোটন। জি। এটার কি অবস্থা ভাই? এটা হাফ টাকার কাগজ। হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট? এটা কুষ্টিয়ার নাম্বার। কুষ্টিয়ার নাম্বার প্লেট, হাফ টাকার কাগজ। ভাই এটার দাম চাচ্ছেন কত? এটা 1,65,000। 1,65,000 টাকা। জি। দাম দরের সুযোগ আছে তো এটা তো? প্রত্যেকটা গাড়ি দাম দরের সুযোগ আছে। এই পাশে একটা 4V দেখতে পাচ্ছি, অ্যাপাচি 4V। ভাই ওইটার কি অবস্থা ভাই? ওটা হাফ টাকার কাগজ, ওটা 1,40,000 টাকা। হাফ টাকার কাগজ 1,40,000 টাকা। কোথাকার নাম্বার প্লেট ওইটা? 4V? কুষ্টিয়ার নাম্বার। কুষ্টিয়ার নাম্বার প্লেট। আপনি তো ব্যবসায়ী ভাই, জি জি। রেগুলার এখানে আসেন? রেগুলার। কেউ যদি ভিডিও দেখে আগামী সপ্তাহে আসে আপনার কাছে, তাহলে অবশ্যই গাড়ি পাবে। হ্যাঁ, আমার দর্শকরা যদি আসে তাদের জন্য কি আপনি কিছু কম দাম জি, রাখতে অবশ্যই পারবেন? আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু কম হবে, যতটুকু কম রাখা সম্ভব আমি কম রাখবো। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আর বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা।